আমি বলবো সেভাবে ঢালবি। ঢাল ঢাল। সালা কি করলে এটা? সালা দেখে দেখে নামিস। উ আ উ সু সি সু চর দোষ একটু বাইরে থেকে ঘুরে আসি। এটা কি হলো? সেই ও খেতে সেই স্বাদ হবে। এমন তো আস্তে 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 দেখ মদনারা বোতলের মুটকি খোলার স্টাইল। এভাবে ধরবি, এভাবে একটা ঠাসা মারবি।